আজ সকালে গিয়েছিলাম আমার সাবেক কর্মস্থল ময়ূরসিংহের আনন্দমোহন কলেজে সেই আনন্দমোহন কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সামনের বাগানে পেয়ে গেলাম নাগচম্পার দেখা এর অন্যান্য নাম হচ্ছে বৃন্দাবন চাঁপা পুদিকা চম্পা প্রেম নলিনী কমলিকা ইত্যাদি এর বৈজ্ঞানিক নাম প্লোমেরিয়া পটিকা এবং এটি এপোসাইনিসি পরিবারের উদ্ভিদ এই উদ্ভিদের উদ্ভিদটি ইংরেজিতে গোল্ডেন এরো এবং গিল্ডেড স্পোন নামে পরিচিত এটি এপোসাইনিসি পরিবারের উদ্ভিদ বৈজ্ঞানিক নাম প্লোমেরিয়া পটিকা এই ফুল গাছের প্রতিটি পাতার অগ্রভাগ দেখতে নাগের ফোনার মতো তাই হয়তো এর নাম নাকচম্পা বা নাকচাম্পা হয়েছে নাকচম্পা ফুলের সৌন্দর্য নয়না ফিরাম ফুলে সাদা রঙের পাপড়ির মাঝে হলুদ রঙের আফা এ ফুলের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেকগুণ ফুল গন্ধহীন পাপড়ির সংখ্যা পাঁচটি শাখা প্রশাখার অগ্রভাগে গুচ্ছ থোকায় এর ফুল ফোটে তাছাড়া ফুটন্ত ফুলের সৌন্দর্য বেশ অনেক দিন স্থায়ী থাকে প্রায় সারা বছর ধরে ফুটে নাক নাকচম্পার ফুল তবে বর্ষা এবং শরতে গাছে অধিক পরিমাণে ফুল ফোটে গাছের পাতা শাখার অগ্রভাগে গুচ্ছবদ্ধ পাতার রঙ গাঢ় সবুজ এটি বেশ পুরো সেরা উপসেরা স্পষ্ট পাতা লম্বায় ছয় থেকে আট ইঞ্চি পর্যন্ত হয় এবং চৌড়ায় এক থেকে দুই ইঞ্চি গাছ উচ্চতায় গড়ে আট থেকে দশ ফুট উঁচু হয়ে থাকে আমি দু সালে ভারতের মহারাষ্ট্রের পুনে রেলওয়ে স্টেশনের সামনে এই উদ্ভিদটি দেখেছিলাম এর কাণ্ড খুব বেশি শক্তমানের নয় গাছে শাখা প্রশাখা থাকে কম এবং গাছ সোজা উপরে বাড়তে থাকে কাটিং প্রক্রিয়ার মাধ্যমে এর বংশ বিস্তার করা যায় সরাসরি মাটি এবং টবে রোপণ করা যায় এই ফুল গাছ প্রায় সব ধরনের মাটি রৌদ্র উজ্জ্বল পরিবেশ উঁচু থেকে মাঝারি উঁচু ভূমিতে নাকচম্পা ভালো জন্মায় আমাদের দেশের বাসাবাড়ি বাগান নার্সারি বিভিন্ন প্রতিষ্ঠানের বাগান পার্ক এবং উদ্যানে নাগচম্পা ফুল বেশ চোখে পড়ে নাগচম্পা ফুলের তেমন কোনো সুগন্ধ না থাকলেও থোকা থোকা অজস্র ফুরাণ সৌন্দর্যে এই ফুল বাগান আলো করে রাখে নিতান্তই অল্প পরিচর্যায় অল্প খাবারের বিনিময়ে এই গাছ প্রায় সারা বছর অজস্র ফুল দিয়ে থাকে